আসসালামু আলাইকুম বিয়াস এওয়ান বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বরাবর আজকে আমার মাঝে হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে মালামিন রহমান। দর্শক আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক ব্র্যান্ডের আর রাজকীয় সিলিং ফ্যান, রাজকীয় 5 পাখার ডিজাইন সিলিং ফ্যান। দেখেন খুবই সুন্দর একটি কালার, একদম নতুনত্ব, একদম লেটেস্ট মডেল এবং 2022-23 সালে নতুন প্রোডাক্ট একেবারে। দর্শক তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীর চর, চাঁদ মসজিদ, ঢাকা 1211। এরপর হচ্ছে কামরাঙ্গীর চর, চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং মোবাইল নাম্বার 017771985840 01845061884। এই নাম্বারে কল করে অর্ডার করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক চলে যাচ্ছে বিস্তারিত ভিডিওতে। দর্শক আজকে আপনারা দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক ব্র্যান্ডের সেই ঐতিহাসিক পুরনো ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড পাকিস্তানি পাক ব্র্যান্ড। সেই পাক ব্র্যান্ডে দেখাবো আজকে 5 পাখা গোল্ডেন কালারের রাজকীয় সিলিং ফ্যান। দেখেন একদম গোল্ডেন কালার, ফুল গোল্ডেন, অরিজিনাল পাকিস্তানি গোল্ডেন কালারের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান, একদম লেটেস্ট মডেলের। দর্শক খুবই সুন্দর একটি সিলিং ফ্যান, অরিজিনাল পাকিস্তানি পাক ব্র্যান্ডের গোল্ডেন কালার 5 পাখার ডিজাইনেবল সিলিং ফ্যান। দেখেন একদম লেটেস্ট মডেল দর্শক, একদম ঝড়ের মতো বাতাস হবে, একদম দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক এই দেখেন 5টা পাখা দেন, লাগলে খুবই সুন্দর লাগবে দর্শক। দেখেন দুটো পাখা সেট করেছে, দেখেন কিন্তু 5টা পাখা, 1 2 3 4 5, 5টা পাখা, মোট 5টা পাখা এই ফ্যানটাই কিন্তু। এবং বাতাস হবে একদম ঝড়ের মতো বাতাস এবং দীর্ঘমেয়াদী টেকসই দর্শক। এবং অরিজিনাল পাকিস্তানি রাজকীয় স্টাইলে দেখেন, আমি দেখাই পিছনে সাইডটা দেখাই, দেখেন খুবই সুন্দর রাজকীয় কারুকার্য করাই, দেখেন খুবই সুন্দর সিলিং ফ্যানটা। দেখেন একদম লেটেস্ট মডেল, একদম খুব গোল্ডেনের ভিতরে গোল্ডেন কারুকার্য করা, একদম লেটেস্ট মডেল এবং 99% একদম একটা দেখে দর্শক। দেখেন 99% কপার, ওটা একদম 100%, মানে 100% 99% কপার একদম লেখা আছে। দেখেন 100% কপারের এবং কি 2023 সাল, একদম 2023 সাল একদম খোদাইকৃত লেখা আছে। এবং কি পাক ফ্যান একদম খোদাইকৃত লেখা আছে। দেখেন এই যে পাক ফ্যান, এই যে দিকে খোদাইকৃত লেখা আছে পাক ফ্যান এবং প্রতিটি জায়গায় লেখা আছে। এবং এদের কিভাবে তৈরি করছে সেটা কিন্তু লেখা আছে দর্শক, প্রতিটি জায়গায় লেখা আছে। এবং অরিজিনাল পাকিস্তানি পাক ব্র্যান্ডের 5 পাখা রাজকীয় ডিজাইনের 5 পাখার ডিজাইনেবল সিলিং ফ্যান দর্শক, রাজকীয় ডিজাইনের 5 পাখা, খুবই সুন্দর একটি সিলিং ফ্যান দর্শক, একদম লেটেস্ট মডেলের 5 পাখা গোল্ডেন কালারের একটি সিলিং ফ্যান এবং 100% কপার, মানে 100% তামার তৈরি মোটর। এবং সবচেয়ে বড় কথা হলো ডাবল বেয়ারিং। ম্যাক্সিমাম সিলিং ফ্যান তৈরি কিন্তু আমি সিঙ্গেল বেয়ারিংয়ে, এটা কিন্তু আমি ডাবল বেয়ারিং তৈরি, সে কারণে আপনার স্মুথ করবে, একদম শব্দ হবে না, একদম সাউন্ড হবে না, একদম স্মুথভাবে করবো। এবং অরিজিনাল পাকিস্তানি পাক ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। এবং দেখেন পাখাটা কিন্তু অনেক চওড়া একটা পাখা, অনেক চওড়া পাখা, কিন্তু পাখাটা তৈরি কিন্তু আমি 100% অ্যালুমিনিয়াম তৈরি, যে কারণে আপনার বাতাস হবে একদম শীতল, একদম ঠান্ডা বাতাস হবে। 100% অ্যালুমিনিয়ামের পাখার কারণে বাতাস হবে একদম শীতল, একদম ঠান্ডা এবং বাতাস হবে একদম ঝড়ের মতো, একদম ঝড়ের মতো বাতাস হবে দর্শক। দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি পাক ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে নির্দ্বিধায়। এবং দর্শক এইটা কোম্পানি তরফে পাবেন আপনি 10 বছরের একদম ওয়ারেন্টি কার্ড, 10 বছর ওয়ারেন্টি কার্ড, যে কোনো সমস্যা 10 বছর একদম ফ্রি সার্ভিসিং, একদম ওয়ারেন্টি কার্ড সহকারে দর্শক। কার্ডটা দেখাই দিতেছি, এই দেখেন দর্শক একদম 10 বছরের ওয়ারেন্টি কার্ড সহকারে। অনেকে বলে মুখে লিখে দেয় বা মেমোতে লিখে দেয় বা মুখে বলে ওয়ারেন্টি, কিন্তু সেটা বিশ্বাস করবেন না। অবশ্যই পাক ব্র্যান্ডের ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই দেখে কিনবেন। একদম 10 বছরের যে কোনো সমস্যা 10 বছর ফ্রি সার্ভিসিং, একদম ওয়ারেন্টি কার্ড সহকারে দর্শক আমরাই তো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাক ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই
এবং কোম্পানিতে তো ওয়ারেন্টি তো আপনি পাবেনই। এবং তার আগে বলে দেবো, আমরাই দেবো একদম অরিজিনাল প্রোডাক্ট, একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্য সহকারে। প্রেশার রাখবো অনলি 14,800 টাকা, মাত্র 14,800 টাকায় পাইবেন অরিজিনাল পাকিস্তানি পাক ব্র্যান্ডের 5 পাখা রাজকীয় সিলিং ফ্যান, মাত্র 14,800 টাকায়। আর দর্শক, আমার ভিডিও দেখে যদি ঢাকাতে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে ডেলিভারি থেকে ঢাকাতে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি থাকি। দর্শক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক, আমাদের কাছে পাবেন এবং রাজকীয় মডেল এবং রাজকীয় ডিজাইনের বিভিন্ন রকমের সিলিং ফ্যান দেখেন, বিভিন্ন রকমের সিলিং ফ্যান আমাদের কাছে 4 পাখা, 5 পাখা, 3 পাখা সব ধরনের সিলিং ফ্যান পাবেন। এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন দর্শক। তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, চাঁদ মসজিদ, ঢাকা। কামরাঙ্গীরচর, চাঁদ মসজিদ, ঢাকা 1211 এলাকা, কামরাঙ্গীরচর, চাঁদ মসজিদ এলাকা। এবং মোবাইল নাম্বার 017771985840, 018450618884। এই নাম্বারে কল করে অন্য করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দেশের দিকে 4টা নাম্বার আছে, 4টা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। অবশ্যই বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং ফ্যানের স্ক্রিনশট দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।